I cannot blame the world for seeing. ও দাদু আমরা তো ইংরেজি বুঝি না, আমরা তো মূর্খ। তো বন্ধুরা সব ঠিকঠাক, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। আজ নিজেকে না খুব গর্বিত মনে হচ্ছে, গর্বিত, কারণ আজকে আমি রোস্ট করব নেহা ধুপিয়াকে। নেহা ধুপিয়া, এটা তো নেহা ধুপিয়া নয়, এটা তো রেহা খান কি ম্যাগি। গুগলও বলছে। সো গাইস, সত্যি কথা বলতে এই মেয়েটাকে আমি আগে চিনতাম না। সুশান্ত স্যারের গার্লফ্রেন্ড ছিল এই মেয়েটা। দেখেই মনে হচ্ছে প্রন ভিডিও শুট এখনই শুরু করবে। আমি সিল মাইরা দিমু। একে তো তখন চিনলাম যখন ওই বুড়োটার সঙ্গে ঘরে ঢুকে লুলু লুলু করছি। একটা বুড়োর সাথে একটা কচি মেয়ের লুলু লুলু। একবার ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়? তো গাইস চলো আজ এই 12 নম্বর আর এই চুল খসে পড়ে যাওয়া বুড়োটাকে নিয়ে আসো খেলবো, খেলা হবে। তো চলো শুরু করা যাক। কি মনমরা হয়ে চুপচাপ বসে কেন? বুড়ো আজকে চুমু দেয়নি? ওহ, দেবেই বা কি করে? বুড়ো তো চুম করতে গিয়ে হাঁপিয়েই মরে যাবে। কি মনমরা হয়ে চুপচাপ বসে কেন? সুশান্ত স্যার আজকে পার্টি করার জন্য টাকা দেয়নি? সব মেয়েরা এরকম নয়, 10টার মধ্যে একটা এরকম 12 নম্বর মেয়ে তৈরি হয়। একটা ভালো ছেলের জীবন শেষ করে দিয়ে বুড়োর সাথে লুলু লুলু, খুব দারুণ লজ্জার ব্যাপার। এইরকম ক্যাটাগরির মাল আরও আছে। যেমন কলেজ পর্যন্ত বয়ফ্রেন্ডকে নিয়ে ঘুরে তাকে চুষে নিয়ে শেষকালে একটা সরকারি চাকরিওয়ালা কাকা কিংবা জ্যাঠার সঙ্গে বিয়ে করে নেবে। তারপর সুখের সংসার। ইতিহাস সাক্ষী আছে, ইতিহাস। আর এই সেই ইতিহাসটাকে আবার দ্বিতীয়বার করে রিপিট করলো। এর রিলেশন কি জানে না? এর ছোটবেলার একটা ভিডিও দেখো। আচ্ছা চলো আমরা মেনে নিচ্ছি প্রেম ভালোবাসার মধ্যে বয়সের ডিফারেন্স হয়। 5 বছর হোক, 10 বছর হোক, কিন্তু বাবা আর মেয়ের বয়সী মেয়ের সঙ্গে প্রেম ভালোবাসা চলো হয়ে যখন গেছে তখন আর কি করা যাবে। তাহলে এখন এই বুড়োটার সঙ্গে এই মামুনির বিছানার সম্পর্কটা কেমন একটু জিজ্ঞাসা করে দেখি। আচ্ছা বলছি, দিনে 3-4 বার দেয় তো নাকি? জোরে জোরে না আস্তে আস্তে? হ্যাঁ, একবারের পর 16 হয়ে যাওয়াটাই স্বাভাবিক। তা বলছি মজা লাগে? আচ্ছা তো এবার বুড়োটার কাছে আসা যাক। এ বাবা, বুড়োটা গার্লফ্রেন্ডের কাঁধে মাথা রেখে ঘুমোচ্ছে। বুড়োটা ঘুমিয়ে পড়েছে, ওকে কেউ টেনে তোলো, ওর মুখে কেউ মেনা গুঁজে দাও, মেনা গুঁজে দাও। আচ্ছা কাকা, এই বাচ্চা মেয়েটার সঙ্গে তোমার সম্পর্কটা নিয়ে কিছু একটু বলো। I cannot blame the world for seeing. ও দাদু আমরা তো ইংরেজি বুঝি না, আমরা তো মূর্খ। বাংলায় বলো, বাংলায়। দুনিয়া কি বলছে আমার দেখার দরকার নেই। দুনিয়া যাক মা চুদা নেই, ওটাই বড় কথা নয়। মানছি আমি লাগাতে পারি না, আমাদের মনের খুব মিল। এই বাচ্চাটা আমার ধন নয়, আমার মনটাকে ভালোবেসে নানান রকমের দিক দিয়ে একে খুঁজে রাখার চেষ্টা লাগাতে পারি না তো কি হয়েছে? চুষার জন্য ললিপপ দিয়েছে মুখে গুঁজে। রোজ রাতে এই বাচ্চা মেয়েটা সেই ললিপপ চুষতে চুষতে ঘুমিয়ে পড়ে। মানছি আমাকে কাকা বলে ডাকে, তবুও আমায় ভালোবাসে। এটাই তো আমাদের দেশের কালচার। এই কালচারটাই তো আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে, তাই না? I'm only responsible for what I am and what my relationship with this child is. শালা ঢ্যামনা বুড়ো, চাইল্ড বলছিস তো শুতে ছাড়বি না। আর তুই তো গালাগালিও ডিজার্ভ করিস না। সুশান্ত স্যার তো আমাদের মাঝে নেই,
আর এটার উপর নানান রকমের অ্যালিগেশন। আর এ কোথায় পালিয়ে গিয়ে একটা ভিডিও পোস্ট করেছে। তো চলো আগে ওই ভিডিওটা দেখি, তারপর এখানে বিচার করব। I have immense faith in God and the judiciary. I believe that I will get justice. আহা, জাস্টিস তুমি পাবে, চিন্তার কোনো কারণ নেই, তুমি এখনই জাস্টিস পাবে, তুমি খালি ভগবানের উপর বিশ্বাস রাখো। এ ভাই চলবে? কত দিবি? 350। তা উড়া গেলে যা। তুমি 350 টাকার জাস্টিস পেয়েছো, খুশি? Even though a lot of horrible things are being said about me in the electronic media, I refrain from commenting on the advice of my lawyers as the matter is sub judice. Satyamir Jayade. এই ভিডিওটা দেখার পর একটা দিদি বলছে খুব দুর্বল স্ক্রিপ্ট, ডিরেক্টর ভালো ডিরেকশন দিতে পারেনি, এই অভিনয়টাও জঘন্য হয়েছে, ভিডিওর কোয়ালিটি আরও জঘন্য, সঠিক আলোর ব্যবহার হয়নি, কস্টিউম ডিজাইনারের বাজেট অতীব লো, এগুলো একটু মাথায় রাখবেন, পরের বার আরও ভালো করতে হবে। Next. এখানেও যথারীতি ওর অভিনয় খুবই খারাপ। নেক্সট, তুমি বাল ছেড়ো। এই ভিডিওটা দেখার পর আর একটা দিদি কমেন্ট করছে সতী সেজে বসেছে, সুশান্তের কোটি কোটি টাকা নিয়ে ফুর্তি করে ওকে পাগল বানিয়ে ওর উপর অত্যাচার করে ওর জীবনটাকে শেষ করে দেওয়ার পর এখন পালিয়ে বেড়াচ্ছে আর নাটক করছে, যেটা আমিও মনে করি। মুখটা দেখেই মনে হচ্ছে 32 পাটি ফেলে দিই। এই জঘন্য মেয়েটার সঙ্গে সুশান্ত কি করে ছিল, ছি। এখন যখন সব সত্যিগুলো এক এক করে বেরোচ্ছে, ড্রামা কুইনের নাটকের দোকান খুলে বসেছে। জুতো পেটা করতে হয় নোংরা মেয়ে। ভাবতেই অবাক লাগে কি করে সুশান্তের ওকে পছন্দ হলো। একটা সাক্ষাৎ ডাইনি। রিয়েল লাইফে তো আর অভিনয় করার সুযোগ পাবে না, তাই রিয়েল লাইফে যতদিন না ধরা পড়ে অভিনয় করছে। ভালো ট্রেনিং দিয়েছে মহেশ বুড়ো। Next. এবার একটা দাদার কমেন্ট পড়ব। দেশের আইনের উপর তোমার বিশ্বাস থাকবেই, এটাই স্বাভাবিক। তোমার মতো মানুষকে ইনোসেন্ট বলার জন্যই তো আমাদের দেশের আইন বানানো হয়েছে। আলটিমেট রেহা তু তো গেও। সুশান্ত স্যার তো ফিরে আসবে না। যদি নিজের পাপের বোঝাটা একটু কমাতে চাস তাহলে তার বাবা মার কাছে গিয়ে পা ধরে ক্ষমা চায়, যদিও তোকে কেউ ক্ষমা করবে না। তো বন্ধুরা, আজকের রোস্ট আমি এখানেই শেষ করছি। আই হোপ একে আমি যথেষ্ট চেড়েছি, তোমরাও একে চাটতে পারো। নিচের কমেন্ট বক্স তোমাদের জন্য। আর এই ভিডিওটা সুশান্ত স্যারের নাম করে একটা লাইক আর একটা শেয়ার তো ডিজার্ভ করেই, তাই না? সো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুর সঙ্গে শেয়ার করো, অবশ্যই কমেন্ট করো। আর যদি চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো দেখো। बाहर से कोई अंदर ना आ सके, सोचो कभी ऐसा हो तो क्या हो।